মারে একটু কথা বলবো, শুনবি? বলুন বাবা, কি বলতে চাইছেন? মারে আমি সেই ভোর সকালে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এখনো গোবিন্দের সেবা দেওয়া হয়নি। আমিও এখনো অন্ন গ্রহণ করিনি। কেন বাবা, আপনি এখনো অন্ন গ্রহণ করেননি কেন? মারে আমি একা মানুষ, ভোর সকালে বেরিয়ে এসেছি তাই। ও মারে আমি তোকে চাল ডাল সবজি সব দিচ্ছি, তুই শুধু আমাকে রান্না করে দে মা। তাই তো বাবা, আমার বাড়িতে জ্বালান নেই, আমি রাঁধবো কি করে? ঠিক আছে বাবা, আপনি দিয়ে যান, আমি ব্যবস্থা করছি। মা জানিস, আজকে আমি তোদের পাড়ায় সেবা গ্রহণ করবো। তাই কোথায় করছেন বাবা, মন্দিরে? না রে মা, মন্দিরে না, তোর বাড়ির পাশের বাড়িতে। জানিস মা, ওই মায়ের জ্বালান ছিল না বলে তোর নিয়ে গিয়ে আমায় রান্না করে দিচ্ছে। ওই মা কত ভালো রে মা, ভগবান ওকে মঙ্গল করুক। কি বললেন বাবা, আমার বেড়া ভেঙেছে? Oh no! এলো, তুই বেড়া ভেঙেছিস কেন? এটা তোর বাবার বেড়া। তোর বেড়া কেন আমি ভাঙতে যাবো? তুই আমাকে গালাগালি দিচ্ছিস কেন? কি বললি তুই? তুই আমার বেড়া ভাঙিনিস, ওই ভিখারিটাকে ডাকবো? ঝগড়া করছিস কেন? যার জন্য করলাম চুরি সেই বলে চোর। দাঁড়া, তোকে ভাত খাওয়াচ্ছি। আনতে পার, নাহলে গরম ভাত গায়ে ঢেলে দেবো। খা তুই ভাত, যদি ভাত ফেলেছিস তোর কপালে কষ্ট আছে।